রমজানের ওই আলোকিত আলো মাখবো গায়ে মন ভরে, রমজানের ওই আলোকিত আলো মাখবো গায়ে মন ভরে, নিজের গুনাহ মাফ করাবো করব দোয়া সবার তরে, নিজের গুনাহ মাফ করাবো করব দোয়া সবার তরে। কত মুমিন ডুব দিয়ে যায় সাবের নেশায় রমজানে, বিনয়তা আর ধৈর্যশীলতা পায় খুঁজে এই মাসে। কত মুমিন ডুব দিয়ে যায় সাবের নেশায় রমজানে, বিনয়তা আর ধৈর্যশীলতা পায় খুঁজে এই মাসে। সেই পথের অনুসরণে থাকবো মোরা সবে মিলে, সেই পথের অনুসরণে থাকবো মোরা সবে মিলে। রমজানের ওই আলোকিত আলো মাখবো গায়ে মন ভরে, রমজানের ওই আলোকিত আলো মাখবো গায়ে মন ভরে, নিজের গুনাহ মাফ করাবো করব দোয়া সবার তরে, নিজের গুনাহ মাফ করাবো করব দোয়া সবার তরে। রহমত নাজাত মাগফিরাতে করব আমল বুঝে বুঝে, তাজকিয়াতে কাটিয়ে দেব কোরআন নাজিলের মাসটাতে। রহমত নাজাত মাগফিরাতে করব আমল বুঝে বুঝে, তাজকিয়াতে কাটিয়ে দেব কোরআন নাজিলের মাসটাতে। পড়ব কোরআন বুঝে বুঝে এক আল্লাহ পাকের জন্যে, পড়ব কোরআন বুঝে বুঝে এক আল্লাহ পাকের জন্যে। রমজানের ওই আলোকিত আলো মাখবো গায়ে মন ভরে, নিজের গুনাহ মাফ করাবো করব দোয়া সবার তরে, নিজের গুনাহ মাফ করাবো করব দোয়া সবার তরে।